আছো সবাই? তো আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে এসে পড়ছে হিচকির সাথে এতটা রৌদ্র। তো আমি ভাবলাম একটা শর্ট হিচকি ভিডিও বানিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন থেকে রিকোয়েস্ট আছে হিচকি ভিডিও, বাট একটু সময় পাচ্ছি না, তাই ভিডিও দিতে পারছি না। ভাবলাম শর্ট ভিডিওই বানিয়ে নিই। তো আজকে হিচকিটা হবে অনেক মজাদায়ক, কারণ আজকে হিচকিটা হবে স্প্রাইটের সাথে সাথে বার্ব অ্যান্ড হিচকি দুটো একসাথে। তো প্রথমে স্প্রাইটটা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। হিচকি তো কমার নামই নিচ্ছে না। তো আমার হিচকিটা কমেছে না বেড়েছে সেটা আবার তোমাদের সাথে নেক্সট পার্টে শেয়ার করব। তো তোমাদের যদি নেক্সট পার্ট দেখতে হয় তো আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব। চলো টাটা, বাই বাই।